ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে কুয়াকাটার সৈকতও রূপ বদলে যায়। শীতের কুয়াকাটা শান্ত হলেও বর্ষায় তার রূপ নেয় উত্তাল। পর্যটকদের কাছে সবসময় এর একটা আলাদা আবেদন রয়েছে। কথায় আছে, যারা বর্ষায় কুয়াকাটা যাননি তারা সমুদ্রের সত্যিকারের রূপ দেখেননি। রূপসী কুয়াকাটার নৈসর্গিক রূপ অন্যান্য সৈকতের চেয়ে অনেক আকর্ষণীয়। জেলেরা এখানে সারা দিনরাত মাছ ধরে, ঢেউয়ের সঙ্গে সাক্ষ্য করে জীবন জীবিকার যুদ্ধ চলে অবিরাম। বর্ষার রাতে সাগর হয়ে ওঠে আরও মোহনীয়, অপূর্ব। মাথার উপর জ্যোৎস্নার স্নিগ্ধতা, সাগর থেকে বয়ে আসা মৃদু ঠান্ডা হাওয়া, জোয়ারের সময় শোনা যায় সমুদ্রের গর্জন। সৈকত জুড়ে তপ্ত রোদ, থেমে থেমে সাগরের গর্জন আর নির্মল বাতাস। তাপদাহের হাত থেকে রক্ষা পেতে ছুটে আসছেন পর্যটকরা। কেউ গোসল করছেন, কেউ হেঁটে বেড়াচ্ছেন, কেউ বা ব্যস্ত সেলফি তোলায়। দূর দূরান্ত থেকে ছুটে আসা পর্যটকদের যেন ঢল নেমেছে সৈকতে। বর্ষায়ও কমেনি পর্যটকদের আনাগোনা। এ চিত্র সমুদ্র সৈকত কুয়াকাটার। সাগরের পাড় ভেঙে যাওয়ার কারণে ক্রমশ ছোট হয়ে আসছে সৈকত। তবুও কুয়াকাটার আকর্ষণ একটুও কমেনি পর্যটকদের কাছে। একটু বিনোদনের আশায় তারা ছুটে আসছেন সাগর পাড়ে। সাগরের সৌন্দর্যটা আসলে বর্ষায়, মানে সাগরের আসল সৌন্দর্য দেখতে হলে বর্ষায় আসা উচিত। আমার আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আমি এখানে এসে অনেক খুশি। আমি তো কখনো বর্ষায় আসিনি, এবার ফার্স্ট বর্ষায় আসলাম। বর্ষায় এসে খুবই ভালো লাগছে, আসল সৌন্দর্যটা দেখতে পাচ্ছি আর ফ্যামিলি সহ এসেছি, আমার খুব ভালো লাগছে। সৈকতের একই জায়গায় দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার জন্য দেশি বিদেশি পর্যটকদের কাছে কুয়াকাটার রয়েছে আলাদা সুখ্যাতি, হৃদয়ের টান। বিশাল সমুদ্র, 18 কিলোমিটার দীর্ঘ সৈকত, প্রশস্ত বেলাভূমি জুড়ে উপকূলের সবুজ প্রকৃতি, ফাত্রার বনের চেনা অচেনা হরেক প্রজাতির বৃক্ষ এবং জীববৈচিত্র্য, প্রাচীন ইতিহাস, ঐতিহ্য, উপজাতি রাখাইন সম্প্রদায়ের জীবন আচরণ কুয়াকাটাকে ভ্রমণ পিয়াসীদের কাছে পরিচিত সাগরকন্যা নামে। কুয়াকাটা এখন অনেক সুন্দর লাগছে, আর আমি মাত্র আসছি, বাট আসার পরে আমি ভিজে চলে আসছি ভিজার জন্য। আর বর্ষা সিজনে আরো বেশি ভালো লাগছে, বৃষ্টির ভিতরে ভিজতেছি। এই তো বর্ষার সময় আসছি, এখানে খুব ভালো সৌন্দর্য দেখা যায়, ভালো এই জন্য এখানে আসছি। ঢেউ বেশি, তারপরে এখানে সিনারি গুলো খুব সুন্দর দেখা যায়, এই জন্য আসছি। এবং আমরা এখানে অন্য কোনো সময় আসিনি, এই প্রথম আমরা এখানে আসছি। বর্ষার চেয়ে শীতের মৌসুমে কুয়াকাটায় পর্যটকদের আনাগোনা বেশি থাকে। তবে এ বর্ষার সময়েও পর্যটক সংখ্যা একেবারে কম নয়। বিনোদন প্রিয় মানুষের আগমনে মুখরিত কুয়াকাটা সৈকত। বরিশাল শহর থেকে 110 কিলোমিটার দূরের জনপদ কুয়াকাটা নিয়ে পর্যটকদের আগ্রহের কোনো কমতি নেই। এ বর্ষায়ও তারা ছুটে আসছেন বিভিন্ন জেলা থেকে। অনেক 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 আনন্দ পাইতেছি এখন বর্ষার সিজনে আসছি, এর জন্য এই জায়গায় বর্ষা সিজনই ভালো লাগে এই জায়গায়, আর এর জন্যই আসা আর কি। সাগরের অনুভূতি সত্যি অসাধারণ। যদি কেউ আসতে চায় এমন সময় আসতে হয়, সাগরের গর্জন এবং সাগরের বড় বড় ঢেউ, এটা সত্যিকারে এই সময়টাই পাওয়া যায়। কিন্তু আমরা আসি বিশেষ করে শীতকালে, সেই সময় আমরা সাগরের অরিজিনাল ফিলটা পাওয়া যায় না। সূর্যোদয় ও সূর্যাস্তের বেলাভূমি, পর্যটন নগরী কুয়াকাটা। পর্যটন কেন্দ্রিক সকল ব্যবসা প্রতিষ্ঠানেও আসছে নতুনত্ব, আধুনিকতার ছোঁয়া। স্থবির হয়ে থাকা এ খাতের বিনিয়োগেও এসেছে গতিশীলতা। কানিস ফাতেমা, খবর সংযোগ।